ওই আমাদের যে পাশের রাস্তা যেটা ছিল ওই রাস্তাটা যে এখন বড় বড় রাস্তা হচ্ছে এই যে, এবং ওইখানে এক্সপ্রেস হয়ে যাবে। এই যে এই গাড়িগুলো এখন এই যে আমাদের এইখান দিয়ে এই যে একটা প্লট পরে এইখান দিয়ে যাচ্ছে, আর ওই রাস্তায় কাজ চলতেছে। ওই রাস্তাটা এখন ওই যে পায়া রোডে এটার উপর এলিভেটেড এক্সপ্রেস, মানে উপর দিয়ে গাড়ি যাবে।